আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, আজকে আমি অত্যন্ত সুন্দর একটি রুম হিটার কাজ করে দেখাবো। অনেকের বাসা বাড়িতে এই ধরনের রুম হিটার ফেলে দেওয়া আছে। একটি রুম হিটারের কাজ দেখলে আপনারা যে কোনো রুম হিটার কাজ করতে পারবেন। তো এটির সমস্যা হচ্ছে মুভ হচ্ছে, শুধুমাত্র শুধুমাত্র গরম হচ্ছে, গরম হতেই এটা স্টপ হয়ে যাচ্ছে। আর ফ্যানটা চলতেছে না, অর্থাৎ কুলিং ফ্যানটা চলতেছে না। মূল সমস্যা হচ্ছে কুলিং ফ্যানটা যদি চলে যায় তাহলে এইটার হিটারটাও ঠিকমতো চলবে, কারণ সাথে সাথে এটা গরম ওভারহিট হওয়ার কারণে এটা আর গরম হচ্ছে না, ঠিকমতো মুভিং হচ্ছে। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনাদের অবশ্যই অবশ্যই অনেক কাজে আসবে। তো সর্বপ্রথম আমি কি করব, এটার কুলিং ফ্যানটা খুলে এটার কুলিং ফ্যানটা আলাদাভাবে 12 ভোল্ট যে কোনো ধরনের অ্যাডাপ্টার দিয়ে এটার কাজ দেখবো, এটার ফ্যানটা ঠিক আছে কি না। তো সর্বপ্রথম আমি ফ্যানটা খুলে নিচ্ছি, এটা ফোনটা খুলে কুলিং ফ্যানটা খুলে এটা ডিসকানেক্ট করে নেব। ডিসকানেক্ট করে আলাদাভাবে আমি এই ফ্যানটি চালিয়ে দেখব। যদি আমার এই ফ্যানটি খারাপ হয় তাহলে আমরা অন্যথায় আর কিছু কাজ করবে না। তো এগুলো কাজ করতে একটু কেয়ারফুলে কাজ করবেন, কারণ এই যে দেখেন প্রথম অবস্থায় এটা লাগানো ছিল বিদায় এটার কয়েলটা অনেক হিট আপ, আমি কাজ করতে খুব সমস্যা হচ্ছে। হিট আপ, অতিরিক্ত হিট আপ হয়েই এটা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ কুলিং ফ্যানটা চলতেছে না। এটার হিটারটা ঠিকই আছে। তো আমি এখন এইটার এই ফ্যানের জাম্পারটা খুলে নিচ্ছি। আমি যে জাম্পারটা খুলে এটা আমি আলাদাভাবে এটার জাম্পার আপনারা কাটবেন না, এটার সকেটের মধ্যে যে দুইটি কানেকশন দেওয়া আছে এগুলা যে কোনো একটা সুই দ্বারা অথবা ছোট্ট স্ক্রু দ্বারা এটা কানেকশনগুলো ডিসকানেক্ট করে নেবেন। নিয়ে আপনারা না কেটে এটা অতি সহজেই আপনারা ডিসকানেক্ট করতে পারেন যে কোনো ইজিভাবে। তো এখন আমি এই কানেক্টরটার থেকে আমি ওয়্যারগুলো ডিসকানেক্ট করে নিচ্ছি এবং একটি 12 ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে এটা আলাদাভাবে আমি চালিয়ে দেখব। এটা 12 ভোল্ট কুলিং ফ্যান। এই ফ্যানটা আপনারা অতি সহজে পেয়ে যাবেন। এটার মার্কেট প্রাইস 100 থেকে 150 টাকা হবে এবং এটা যে কোনো কম্পিউটারের পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে সচরাচর থাকে। তো এখন আমি আলাদাভাবে চালিয়ে দেখব এক্সট্রা 12 ভোল্ট দিয়ে চলে কিনা। দেখেন এইটা ফ্যানটা আমাদের ঠিক আছে। যদি এটা না ঠিক হতো তাহলে আমরা এখানে আর অন্য কোনো কাজে যেতাম না। তো যেহেতু আমাদের ফ্যানটা ঠিক আছে, এখন ফ্যান যে 12 ভোল্ট দ্বারা সার্কিট ইউজ করে হয়েছে সেটাতে কী প্রবলেম আছে আমরা এখন দেখব। কারণ এই ফ্যানটার জন্য একটা 220 ভোল্টের ছোট্ট একটি 12 ভোল্ট ডিসি সার্কিট ইউজ করে আছে, এসি ডিসি সার্কিট ইউজ করে আছে। তো এখন আমি সার্কিটটা খুলবো এখান থেকে। খোলার পরে এখানে কি সমস্যা আছে আমি এখন দেখব। এই সার্কিটটার মধ্যে সমস্যা এখন আমাদের সমাধান করতে হবে। তো এটা অতি সিম্পল একটি সার্কিট। প্রথম অবস্থায় আমরা ফিউজটা চেক করে নেব ফিউজটা আছে কি না। তো ফিউজটা ভালো আছে, যার বিধায় এটা এসিটা ঠিকই হচ্ছে কিন্তু ডিসিটা আউট হচ্ছে না। তখন দেখেন অতি সিম্পল কিছু পার্টস এখানে ইউজ করা হয়েছে। থার্মোস্টেট, রেগুলেটর যা আছে সবগুলা ঠিক আছে, শুধুমাত্র ফ্যানটা আমরা চালাতে পারতেছি না। এখন আমরা দেখব এই সার্কিটটা খোলার পর খুলে দিছি সিরিজ আমি এসি 220 ভোল্ট আলাদা করে এই যে ছোট্ট একটি সার্কিট আছে, এইটা যে কোনো, যদি কেউ এটা রেডি নাও করতে পারেন তাহলে একটি 12 ভোল্ট সার্কিট নিয়ে ছোট্ট একটি সার্কিট নিয়ে এনে আলাদাভাবে ইনস্টল করতে পারেন। তো এখানে দেখেন আমি 220 ভোল্টেজ দিয়ে যে এসি যে ইনপুট যেটা আছে সার্কিটের মধ্যে এটাতে আমি ট্রাই করতেছি, একটি সিরিজ সার্কিটে চলতেছে না ফ্যানটা। তো এখন আমি কেন চলতেছে না এইটা আমি এখন দেখবো এটাতে কী সমস্যা আছে। আবারও আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি 220 ভোল্ট সিরিজ করে আমি এখানে কানেকশন আমি এক্সট্রাভাবে ঝুলন্তভাবে লুজভাবে আমি কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে এটা এসি কানেকশন করে দেওয়ার পরেও চলতেছে না। তো যদি কারো এটা আমি এসির কাজ করতেছি, আপনারা কারেন্টে কাজ করতেছি, আপনারা খুবই সতর্কতার সাথে কাজ করবেন। দেখেন আপনারা বোঝার স্বার্থে আমি 220 ভোল্ট সত্যিকার আছে কি না সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখানে 220 ভোল্ট আছে আমার পারফেক্ট। আপনারা না বোঝার জন্য আমি এটা এখন আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি আমি, যাতে আমার 220 ভোল্ট সত্যিকার এখানে আছে কি না আর এই ফ্যানটা চলতেছে কি না। ফ্যানের যে জাম্পারিংটা আছে এখানে আমি কানেক্ট করে দিয়ে দিয়েছি। তো এখন আমি ট্রাই করব। দেখেন এখানে ফুল 220 ভোল্টেজগুলো আছে। আমি একা কাজ করতেছি সেজন্য আমি এইটার মিটারের প্লটের কানেকশনগুলো আপনাদের সামনে আমি সিরিজ ধরে দেখাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু ফুল 240 ভোল্ট আছে, অর্থাৎ 220-র উপরে আছে 240 ভোল্ট। তো দেখেন এখানে আমি এসির কানেকশনটা আমি সরাসরি দিচ্ছি কিন্তু চলতেছে না, এই ফ্যানটা চলতেছে না। তো এখন আমি কি করব, এখানে দেখেন একটি আইসি ইউজ করা হয়েছে, এই আইসিটা নষ্ট হয়ে গেছে। আর এই যে একটি 2.2 আনসো এটা রেজিস্ট্যান্সে এটা নষ্ট হয়ে গেছে। তো এইটা আমি ডাইরেক্ট করে নেব। আইসিটা আমি বেস করে আগে
এখন আইসিটা আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে সেই জন্য আমি আইসিটা আমি সহজে এখানে আমি ইনস্টল করে রেখে দিয়েছি। এই আইসিটাও মার্কেটে সচরাচর আপনারা পেয়ে যাবেন। তো আইসিটার মধ্যে আমি বেস সিস্টেম করে একটা 7 পিনের একটি আইসি, তো মেইন এসি ইউজ করছে এইটাতে। আর এখানেও আমি আইসিটা ইনস্টল করে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে যে 2.2 আনসার একটি রেজিস্ট্যান্স দেওয়া আছে, অর্থাৎ এটা ডাইরেক্ট করলেই চলে। 2 লাল 2 শূন্যালি একটি রেজিস্ট্যান্স দিলেও আমরা পারেন আপনারা। তো আমি এখন এইটাকে 2.2 আনসার যে রেজিস্ট্যান্সটা আছে এইটাতে আমি সরাসরি ইনস্টল করে এটা সরাসরি কানেকশনটা আমি ডাইরেক্ট করে নেব। তো আপনারা দেখেন আইসির পাশে এক্সট্রা 2.2 আউন্স রেজিস্ট্যান্স আছে, এটা এক ধরনের ফিউজের সমান। তো এইটা আমি সরাসরি ডাইরেক্ট করে নিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। আমি চাইলে এখানে কিন্তু রেজিস্ট্যান্সটা ইউজ করতে পারতাম, কারণ এটা ডিরেক্ট করার সমান আর 2.2 আউন্স রেজিস্ট্যান্সটা লাগানোও সমান। তো আমি আপনাদেরকে সহজে বোঝানোর ক্ষেত্রে আমি এই রেজিস্ট্যান্সটা আপনাদেরকে সরাসরি ডাইরেক্ট করে নিচ্ছি। আমি দেখেন ভালোভাবে দেখেন এখানে যে রেজিস্ট্যান্সটা ইউজ করা হয়েছে আইসির পাশে, এই আইসিটা আমি বেস করে আলাদা ইউজ করে রেডি করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এই রেজিস্ট্যান্সটা আমি ডাইরেক্ট করে নিয়েছি। এখন আমি সরাসরি এই সার্কিটটার মধ্যে এসি 220 ভোল্ট ইন করে দেখব ফ্যানটা চলতেছে কি না। তো আমাদের ভোল্টেজগুলো আমি জানি, এটা মেপেছি, আমি পারফেক্ট হয়ে গেছে। এখন আমি কানেক্ট করে দেখব দুটো এবার এসির 220 ভোল্টটা সরাসরি কানেকশন দেব আমি লুজ অবস্থায়, দিয়ে দেখব আমার ফ্যানটা ঠিকমতো চলতেছে কি না। তো যদি আমার ফ্যানটা এখন রেডি হয়ে যায়, তো এই কুলিং ফ্যানটা রেডি হয়ে যায়, তাহলে আমাদের আর কষ্ট করতে হবে না। তো দেখেন এটা রেডি হয়ে গেছে। তো এই ছিল এইটার মূল সমস্যা, ফ্যানটা না চলার কারণে বন্ধুরা হিটারটা সাথে সাথে ওভারহিট হয়ে ড্রপ হয়ে যেত, অর্থাৎ ডিসকানেক্ট হয়ে যেত। এখন এই ফ্যানটা চললেই এটা আস্তে আস্তে হিটারটা চলবে, আগের মতো পারফেক্ট হয়ে গেছে। তো এখানে আমি শুধু 7 পিনের একটি আইসি রিপ্লেস করেছি আর 2.2 আউন্সের একটি রেজিস্ট্যান্স রিপ্লেস করেছি, এই আরও এইটার মূল সমস্যা। তো এখন আমি এটাকে যেভাবে ঠিক ছিল ঠিক সেভাবে আমি এটা লাগিয়ে নেব। তো বন্ধুরা আমি আবারও বলতেছি, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে গেছেন তাদের জন্য আমার অনেক ধন্যবাদ। তো এসি কানেকশনটা আমি এখন লাগিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইবার হন নাই, দয়া করে আপনারা বেল বাটন বাজিয়ে চ্যানেলটা লাইক করে শেয়ার করে দিয়ে আপনারা সাবস্ক্রাইব করে দেন। আমি এই ধরনের ভিডিও প্রতি সপ্তাহে একটি আপলোড করে থাকি। আপনাদের কে আমি ভালো একটি ভিডিও উপহার দেই, কতটুকু পারি না পারি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আর আমার কথার ফাঁকে ভিডিওর কলা কৌশলে যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমাই হচ্ছে মানুষের উত্তর অবলম্বন। তো এখন আমি ঠিক যেভাবে আছিল ঠিক সেভাবে আমি এই হিটারটা লাগিয়ে নিচ্ছি। তো সতর্কতার সাথে কাজ করবেন, যাতে একটি কাজ করতে গিয়ে আমাদের একটি সমস্যার সমাধান করতে গিয়ে অন্য ধরনের কোনো সমস্যা না আসে। খুবই ইজিভাবে আপনারা কাজ করবেন। তো বন্ধুরা দেখেন আমি এখন ঠিক যেভাবে ছিল ঠিক সেভাবে আমি লাগিয়ে নিচ্ছি। অত্যন্ত সুন্দর একটি ওয়ালটনের রুম হিটার। তো রুম হিটার সবই একই ধরনের থাকে, একই স্টাইলের থাকে এই ধরনের রুম হিটার। তো এইটার মার্কেট প্রাইস 2000 থেকে 2500 টাকার ভিতরে। তো এটি খুবই ভালো একটি রুম হিটার। এটার যে হিটারটা আছে খুবই ভালো মানের, তার সিস্টেম না, এটা কোয়েল সিস্টেম। আর এই রুম হিটারটা আমি এখন লাগানোর পরে দেখব পারফেক্টভাবে চলতেছে কি না। তো এটা আমি আসলে দেখে নিয়ে নিয়েছি, এটা পারফেক্ট হয়ে গেছে। তারপরে ভিডিওটার ফরওয়ার্ডিং করে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা আসলে পারফেক্টভাবে হিটার রেডি হয়ে গেছে, এখন খুবই সুন্দরভাবে এটা চলতেছে। বন্ধুরা ভিডিওটা আর দীর্ঘ করব না, এটা পারফেক্ট হয়ে গেছে। নিচে একটি থার্মোস্টেট একটি অন অফ সুইচ আছে, এটা যদি নিচে না বসে তাহলে এটা হিটারটা অন হবে না, তো পারফেক্ট অন হবে না। তো এটা রেডি হয়ে গেছে বন্ধুরা, খুবই সুন্দরভাবে মুভ করতেছে এবং খুবই সুন্দরভাবে এটা হিট আপ হচ্ছে এবং আস্তে আস্তে এটা চলবে। আস্তে আস্তে হিটারটা গরম হবে এবং আস্তে আস্তে যদি অতিরিক্ত হিট আপ হয়ে যায় তাহলে ফ্যানটা কিন্তু কন্টিনিউ চলবে। আপনারা রেগুলেটর সেখানে রেগুলেটর দিতে বাড়াতে পারেন, কমাতে পারেন এবং মুভিং সিস্টেম হবে, আপনারা মুভ করতে পারেন। অন্যথায় আপনারা হিটারটা রেগুলেটর করে বাড়াতে পারেন, কমাতে পারেন। এখন আগের মতো ঠিক যেভাবে ছিল ঠিক সেভাবে হয়ে গেছে। তো এটার আর কোনো সমস্যা নেই, এখন অনেক দিন এটা আগের মতো চলবে। তো কীভাবে কে জন্য এই হিটারগুলো খুবই ভালো হিটার, খুবই ভালো মানের হিটার, কিন্তু কেন এটা অত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে এটা বুঝতে পারতেছি না। যাই হোক, আমি এটা রেডি হয়ে গেছে, এইটাই আমার সবথেকে ভালো জিনিস আপনাদেরকে
দেখালাম। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওর কলা কৌশলে ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরু দাইওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।